চ্যানেল ফ্রিডম ব্লগ ওয়ার্ল্ড। আমি চুমকি নিয়ে এসেছি আজকে একটা নতুন ব্লগ। আজ আমার ছেলের স্কুলে আজ অ্যানুয়াল ফাংশন, সেখানে অনেক রকম অনুষ্ঠান হবে, তো ছেলেও পারফর্ম করবে, তোমাদের সবটাই দেখাবো। বিভিন্ন পাপের শো, ফ্যাশন শো, ডান্স প্রোগ্রাম এবং তোমার ব্যান্ডের প্রোগ্রাম, সব রকম প্রোগ্রাম থাকবে। তো চলো তাহলে বেরোনো যাক। জুড়ে দূর দূরান্ত থেকে পুতুল শিল্পীরা আসতেন, বিভিন্ন পালা গান তারা করতেন পুতুলের মাধ্যমে। আর আজকালকার প্রজন্ম, আমাদের সন্তানরা মোবাইলে আক্রান্ত। আমরা পারি আমাদের ঐতিহ্যকে তাদের সামনে তুলে ধরতে, আমাদের সংস্কৃতিকে তাদের সামনে নিয়ে আসতে। কারণ পুতুল এমন একটি মাধ্যম, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই পুতুলে আপ্লুত। পুতুল খেলেননি এমন মানুষ বিরল। পুতুল নিয়ে স্বপ্ন দেখে না, আমাদের যে অবদমিত ইচ্ছা সেগুলোই আমরা পুতুলের মাধ্যমে দেখাতে পারি। আমরা নিয়ে আসছি কতগুলো বিভিন্ন ধরনের পাপেট। আছে স্টিক পাপেট্রি, আছে স্ট্রিং পাপেট্রি, আছে ওয়েস্টার্ন ম্যারিওনেট যা পাশ্চাত্য ঘরানা। কতগুলো বিশেষ ধরনের পুতুল আমরা নিয়ে আসব, যা একমাত্র সারা ভারতবর্ষের মধ্যে শিল্পাঞ্জলি পারফর্ম করে। স্কুলে ইন্সপেক্টর পরিদর্শনে এসে একটি গ্রামের স্কুল, একটা প্রান্তিক স্কুল, সেই স্কুলের একটি ঘটনা আমরা তুলে ধরব। মাস্টারমশাই দেরিতে এলে ছাত্ররা তো গোলমাল করবে। কি মাস্টারমশাই এত দেরিতে আসছেন? না, মানে ছোটই আসতেছিল, তা বাদে সেক্রেটারি সিনাতে যাচ্ছিল, রাস্তায় দেখা হলো, গল্প সল্প করতে একটু দেরি হয়ে গেল। স্কুলে ঠিক সময় আসুন। স্কুল দেখতে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের স্কুলে পঠন পাঠন কেমন হয়? পঠন পাঠনটা কি জিনিস স্যার? পড়াশোনা মানে পড়াশোনা কেমন হয়? পড়াশোনা ভালোই হয় স্যার, দিদি মনে উলবো না আর মাস্টার বলে ও দাঁড়া সাচ্ছি এসা যা পড়াশোনা ভালো হয়েছে, সে আপনি পড়া সুধান না, পড়া সুধালে বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমি কয়েকটি প্রশ্ন করব। আচ্ছা বলো তো, পৃথিবীতে ক ভাগ জল আর ক ভাগ স্থল? 4 ভাগের স্থল স্যার। এই গরু 3 ভাগ জল উঠে রে। কি করে হবে স্যার? জলটা তো সেই স্থলের উপরে আছে না, ফাঁকা জায়গায় তো জলটা থাকবে না। আচ্ছা এবার আমার 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর? হ্যাঁ 2 নম্বর। এটা আমি পারবো স্যার। প্রশ্ন না করার আগে তুমি কি করে জানলে পারবে? না মানে আমার বাবা 2 নম্বরিতে পাকা বটে, 2 নম্বরই আমারও মিষ্টি লাগে, তাতেই বলি পারবো। এটা আচ্ছা বলো, 1 কেজি বিড়ির দাম যদি 35 টাকা হয়, তবে 17 কেজি বিড়ির দাম কত? 35 টাকা কেজি বিড়ি, তবে তো স্যার ভাব নাই নেই স্যার। বলো 17 কেজি দাম কত? স্যার যে বিড়ি এই দামটা বললো, আপনার ছেলেরা দেখছি এক একটি রত্ন। সে আগে আমাদের দৌলতে অনেক কষ্ট করে করেছি।
এবার বলো তো, একটি সবজি বাগানে বাঁশের বেড়ার বাইরে 19টি ভেড়া ছিল, 8টি ভেড়া বেড়ার ভেতরে ঢুকে পড়লো, তাহলে কটি ভেড়া ওই বেড়ার বাইরে থাকবে? বলবো স্যার? হ্যাঁ বলো। একটাও থাকবে না। 19টির মধ্যে 8টি ভেড়া বেড়ার ভেতরে গেল, একটাও থাকবে না কেন? বলছি তো স্যার, একটাও থাকবে না। 19টি থেকে 8টি বিয়োগ করলে? যতই বিয়োগ করুন, 8টি ভেড়া ভিতরে ঢুকলে সবগুলা ঢুকে যাবে, ভেড়ার পার পটে একটা ঢুকলে সবগুলা ঢুকে যাবে, একটাও বাইরে থাকবে না। হ্যাঁ স্যার, ঠিকই বলেছে। ঠিকই বলেছে। আচ্ছা, এবার আমার ভূগোলের প্রশ্ন। বলো তো, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে কেন? বলবো স্যার? ধান্দায় ঘুরে। ধান্দায় ঘোরে? সবাই তো সব ধান্দাতেই ঘুরে। এই যে আপনি স্কুল চেক করার ধান্দায় এসেছেন, মাস্টারও আমার দিকে পড়াতে এসেছে পেটের ধান্দায়। সকালে পড়িতে বসেছিলি, বাবাকে বললি অঙ্কটা অল্প বুঝাই দাও, বাবা বললো দাঁড়া এখন সময় নেই, পেটের ধান্দায় বাইরাতে হবে। সবাই যখন ধান্দাতেই ঘুরছে, তখন পৃথিবীটাকে বিনা ধান্দাতে অদিনলে ঘুরছে, জরুর ধান্দায় ঘুরছে। সত্যি মাস্টার মশাই, আপনার ছেলেদের একখানা পিস তৈরি করেছে। সে স্যার 1 বছরে পারি না, 2-3 বছর ফের মারে মারে এতটা শিখেছে। আচ্ছা, এবার আমার শেষ প্রশ্ন, সাধারণ জ্ঞান। বলো তো, হরধনু কে ভঙ্গ করেছিলেন? আমি বুঝলি, হরধনু কে ভাঙিয়েছে? কে ভাঙিয়েছে? হ্যাঁ, কে ভাঙিয়েছে? কি ব্যাপার, সবাই চুপ করে বসে আছো? হরধনু কে ভঙ্গ করেছিলেন? বল, কে জানিস? বুঝে দে। না স্যার, ইয়ারা জানে না, জানলে তখন বুঝে দিত। সে সৎসাহস ইয়াদের আছে। কেউ জানে না? বুঝা, তুই তো ক্লাসের মনিটর, তোর তো জানার কথা। বল, কে ভাঙিয়েছে? কে জানতে কে ভাঙিয়েছে? আমি দেখি নাই। নাই দেখেছিস? নাই দেখেছি, একটা নাম বলে দে না, এখনকার মতন আমাকে বাঁচা। বলবো স্যার? হ্যাঁ বলো। কোথা ভাঙিয়েছে স্যার? নাই স্যার, আমি ভাঙি নাই স্যার। কি পেন্দাই বলছে স্যার? মাইরি বাপের দিব্যি, আমি ভাঙি নাই। আর পোদা ভাঙিয়ে নিয়ে আর মুখের জল করছিস? হ্যাঁ, না স্যার, আমি ভাঙি নাই, মা কালী দিব্যি। ভাঙিস না? না স্যার। না স্যার, আমার স্কুলের কোনো ছেলে ভাঙে না। এত টুলবোর্ড আছে, কেউ কোনো জিনিস ভাঙে না। তার মানে হরধনু কে ভেঙেছে আপনিও জানেন না? আমি জানলে কি এতক্ষণ বলছি না? আমি কি আপনার সঙ্গে ইয়ার্কি করছি? আমার তো তাই মনে হচ্ছে। দেখ বাছারা, এই শেষবারের মতন বলছি, কে ভাঙিয়েছিস বুঝে দে, নাইলে নাইলে এক মুড়ার থাকে সবাইকে ঠিক মজা করে দিব। হরধনু কে আর কি জিনিস বটে রে বা? মোটর সাইকেলে কোনো পার্টস বটে নাকি? এখন আবার কে জানিস কে ভাঙেছি, নাইলে পিঠে পিঠে মোড়াই দিব। দাঁড়ান দাঁড়ান, ছিড়াগুলাকে মারি মোড়াইতে হবে নাই। যা হয়েছে হয়েছে, উটা তার মারলে ঘুরে আসবে না। ছাড়িয়ে দাও বাবা, আর ঝঞ্ঝট করিও না। যে ভেঙেছে ভেঙেছে, আমি দাম দিয়ে দিচ্ছি, ওয়েল্ডিং করাই নেবেন।
আরেকটি মাত্র পাপেট্রি আছে আপনাদের জন্য। মনে পড়া যায় আমার